যাও একটা পাখি ধরে নিয়ে আসো যাও। হুম যাও একটা পাখি ধরে নিয়ে আসো যাও বাবা। একটা একটা যাও যাও একটা ওই যে পাখি ধরো যাও। ওই যে পাখি পাখি বিশাল পাখি। সুন্দর ফ্লাওয়ার সুন্দর নাইস। তুমি একটা পাখি ধরে আনো যাও দেখি পারো কিনা। পাখি ধরতে পারো? পাখি ধরো তো ওই যে পাখি। হুম একটা পাখি ধরো। পাখি ধরো দৌড় দাও দৌড় দাও পাখি দৌড় দিয়ে ধরতে হবে। হ্যাঁ দৌড় দাও ধরো ধরো একটা ধরো ধরে ফেলো। ধরো একটা পাখি ধরো ধরো ধরো। হ্যাঁ ধরো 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 পাখি ধরো। ধরো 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 ধরতে পারো নি? ধরতে পারো নি? হ্যাঁ ধরো ধরো দৌড় দাও জোরে দৌড় দাও। এইদিকে পাখি বিশাল এইদিকে পাখি ওই যে ওই যে দৌড় দাও দৌড় দাও। जो भी कहना এই যে পাখি পাখি নাইস। এটা কি কালার? ইয়েলো গুড। এইটা কি কালার দেখো তো? এইটা পিঙ্ক কালার গুড। আর এই গাছ গাছ কি কালার? হ্যাঁ এই গাছ গাছের পাতা কি কালার? গ্রিন কালার গুড। এটা কি কালার? এটা কি কালার? এটা কি কালার? পার্পল গুড। পার্পল কালার গুড গুড গার্ল গুড গার্ল। এটা এটা কি কালার দেখো তো? এটা কি কালার? পিঙ্ক। আর পিঙ্ক এন্ড হোয়াইট হোয়াইট আছে তো। ধরে না ধরে না আঙ্কেল মারবি পকা দিবি আঙ্কেল। পরে যেও না। Jumping.